গভীর রাতে হঠাৎ নাক ডাকার শব্দে ঘুম ভেঙে যাওয়ার অভিজ্ঞতা অনেকেরই আছে। কখনো সেই শব্দ এতটাই তীব্র হয় যে পাশের ঘরে থাকা মানুষেরও ঘুম নষ্ট হয়ে যায়। এত জোরে শব্দ হয় যেন মনে হয় কানের পাশে কেউ ড্রিল মেশিন চালাচ্ছে। এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই শব্দে অন্য মানুষের ঘুম ভাঙছে, কিন্তু যিনি নাক ডাকছেন তিনি নিজে কিভাবে এত গভীর ঘুমে থাকেন? নাক ডাকার শব্দ সবসময় একরকম হয় না। কারো ক্ষেত্রে এটি খুবই মৃদু, আবার কারো ক্ষেত্রে এতটাই তীব্র হতে পারে যে অনেক সময় পাশের ঘরে থাকা মানুষেরও ঘুম ভেঙে যায়। গবেষণায় দেখা গেছে কিছু মানুষের নাক ডাকার শব্দ 90 থেকে 110 ডেসিবেল পর্যন্ত পৌঁছাতে পারে, যা অনেক সময় ব্যস্ত সড়কের শব্দের কাছাকাছি। তবুও আশ্চর্যের বিষয় হলো, এই শব্দ তৈরি করেও অনেক সময় মানুষ নিজের ঘুমে ব্যাঘাত অনুভব করেন না। বসুন্ধরা টিস্যু অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়। অনেকের ধারণা ঘুমিয়ে পড়লে মস্তিষ্কও যেন বিশ্রামে চলে যায়, কিন্তু বাস্তবে ঘুমালেও আমাদের মস্তিষ্কের কিছু অংশ সক্রিয় থাকে এবং চারপাশের শব্দ বিশ্লেষণ করে এবং কোনো বিপদ বা গুরুত্বপূর্ণ সংকেত এলে আমাদের জাগিয়ে তোলার প্রস্তুতিও সে রাখে। আর এই কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মস্তিষ্কের একটি অংশ, যার নাম থ্যালামাস। একে মস্তিষ্কের তথ্য ফিল্টার সিস্টেম বলা হয়। কোন শব্দ মস্তিষ্কে পাঠানো হবে আর কোনটি আটকে দেওয়া হবে তা নিয়ন্ত্রণ করে থ্যালামাস। ঘুমের সময়ও এই প্রক্রিয়া চলতে থাকে, ফলে পরিচিত ও অপ্রয়োজনীয় শব্দ যেমন ফ্যান, এসি বা দূরের যানবাহনের মতো শব্দগুলো প্রথম দিকে খেয়াল করলেও কিছুক্ষণ পর আর তেমন মনেই থাকে না, কারণ মস্তিষ্ক এগুলোকে নিরাপদ ও পরিচিত শব্দ হিসেবে ধরে নেয় এবং নাক ডাকার শব্দ অনেক ক্ষেত্রে একইভাবে ফিল্টার হয়ে যায়। তবে বিজ্ঞানীরা বলছেন এর পেছনে কাজ করে মস্তিষ্কের আরেকটি বিশেষ ক্ষমতা, সেন্সরি গেটিং। এক্ষেত্রে মস্তিষ্ক নিজের তৈরি শব্দ এবং বাইরের শব্দকে একভাবে দেখে না। ঘুমের মধ্যে নাক ডাকার শব্দ নিজের শরীর থেকেই তৈরি হচ্ছে বলে মস্তিষ্ক সেটিকে নতুন বা বিপজ্জনক সংকেত হিসেবে বিবেচনা করে না। বিজ্ঞানীরা এই প্রক্রিয়াকে করোলারি ডিসচার্জ বলেন, অর্থাৎ শরীরের কোনো কাজের সংকেত আগেই মস্তিষ্কে পৌঁছে যায়, ফলে সে কাজ থেকে তৈরি হওয়া শব্দের প্রতি প্রতিক্রিয়া তুলনামূলক কম হয়। তবে এর মানে এই নয় যে মানুষ কখনো নিজের নাক ডাকার শব্দে জেগে ওঠেন না। চিকিৎসকদের মতে অনেক সময় মানুষ কয়েক সেকেন্ডের জন্য জেগে উঠতে পারেন, তবে সেই জেগে থাকা এত অল্প সময়ের হয় যে পরে আর তা মনেই থাকে না। এই ঘটনাকে বলা হয় মাইক্রো অ্যারোজাল। গবেষণায় দেখা গেছে যাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া রয়েছে তারা রাতে অনেক বেশিবার জেগে উঠলেও সকালে উঠে তার বেশিরভাগই মনে করতে পারেন না, কারণ এত অল্প সময়ের ঘটনাগুলো সাধারণত দীর্ঘমেয়াদী স্মৃতিতে সংরক্ষিত হয় না। আবার সব নাক ডাকা একরকম নয়। মাঝে মাঝে ক্লান্তি, সর্দি বা ঘুমের ভঙ্গির কারণে নাক ডাকা স্বাভাবিক হতে পারে, কিন্তু নিয়মিত তীব্র নাক ডাকা অনেক সময় অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার লক্ষণ। এই অবস্থায় ঘুমের মধ্যে শ্বাসনালী আংশিক বা পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে, ফলে কয়েক সেকেন্ডের জন্য শ্বাস বন্ধ হয়ে যায়, শরীরে অক্সিজেনের মাত্রা কমে যায় এবং মস্তিষ্ক শরীরকে সাময়িকভাবে জাগিয়ে তোলে। এই ঘটনা রাতে বহুবার ঘটতে পারে, যদিও মানুষ তা বুঝতেই পারেন না। ফলে সকালে ঘুম থেকে উঠেও ক্লান্তি, মাথা ব্যথা, মনোযোগের সমস্যা বা অতিরিক্ত ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। এভাবেই মস্তিষ্ক নিজের তৈরি শব্দকে অনেক সময় আলাদা গুরুত্ব দেয় না, আর সে কারণেই নিজের নাক ডাকার শব্দে সাধারণত নিজের ঘুম ভাঙে না।